আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ওয়েলকাম টু মাই চ্যানেল আশরাফুনস ওয়ার্ল্ড। আজ দেখাবো পালের মুরগি ভুনা, ঝটপট রান্না। সব মশলা, আদা রসুন পেঁয়াজ একসাথে আগেই পেস্ট করা রাখা ছিল। পালের মুরগি অবশ্য অনেক সুস্বাদু হয়, কিন্তু সবসময় পাওয়া যায় না। আজকে পেয়েছি, তাই শেয়ার করলাম। দেখতে কেমন হয়েছে জানাবেন।